এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আমি দীপিকা। আজকে হলো 25 অক্টোবর। এখন ঘুরতে বাজে 11টা। ঘুম থেকে উঠেছি হচ্ছে ওই একবার 8টায় উঠেছি, একবার 9টায় উঠেছি। তো ব্রেকফাস্ট কমপ্লিট। বাইরে বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। তো আজকে একটা বৃষ্টি ভেজা দিনে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। দেখে যাবো আজকের ব্লগটা। সারাদিন কী করবো না করবো, ল্যাব খাবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। দেখে দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর আমি এইভাবে ব্লগ বানাচ্ছি। অনেক দিন হয়ে গেল আমি এইভাবে ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে ভাবলাম একটুখানি তোমার সাথে এভাবে ব্লগটা। এটা হলো আজকের বাইরের ওয়েদার। বৃষ্টির কারণে ফুলগুলো ঠিক করে ফোটেনি, ওই ফুলটা তাও ফুটেছে একটুখানি। এদিকে ঝড়ের আবহাওয়াটা খুব একটা না আসলে পরেও হাওয়া আর বৃষ্টিতে হচ্ছেই। বিছনাতলা কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকে বরের কাছে আবদার ছিল যে বিছনাটা তুলে দিতে, ওই তুলে দিয়েছিল আজকে বিছনাটা। যদি আমি বিছনাতলা হয়ে গেছে, এতক্ষণ ল্যাব খাচ্ছিলাম। বৃষ্টি হলে গাছের উপর যখন জলটা পড়ে তখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। পুরো একদম দেখো সবুজ। বাট এই অ্যালোভেরার পাতাগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে। এদিকে দেখো গাছে এত পেঁপে হয়েছে, খাওয়ার লোক নেই। কত পেঁপে! কিছুদিন আগে এর চেয়েও বেশি পেঁপে হয়েছিল, আর বড় বড় হয়েছিল, খাওয়ারই লোক নেই। আর ওই যে আরেকটা গাছ, সেই গাছটাতেও অনেকগুলো পেঁপে হয়েছে। একটা গাছ না, সরি, ওটা হচ্ছে এই বড় গাছটারই একটা অংশ। আর বৃষ্টি মানেই তো জানো যে ভিজা জামা কাপড়। কালকে এটা ধোয়া হয়েছিল, এটাকে আমি পুতুলের উপর শুকাতে দিয়েছি। এটা অলরেডি শুকিয়ে গেছে। দেখো কোথায় কোথায় জামা কাপড় মেলেছি আমি। কম্পিউটারের উপর, রিং লাইটের উপর, পুতুলের উপর। মানে যখন ঘরে জায়গা খুবই কম থাকে তখন আমি এরম এরম করে জামা কাপড়গুলো মেলে শুকিয়ে নিই। কারণ ভিজা থাকলে তো জামা কাপড় পরা যাবে না, আর বাজে একটা গন্ধ হয়ে যাবে। কালকে রাত্রেবেলা একটুখানি ফ্যান চালিয়েছিলাম, সেটাতেই অলমোস্ট শুকিয়ে গেছে। এখন দিয়ে রেখেছি, যেটুকুনি ভেজা রয়েছে শুকিয়ে যাবে। বৃষ্টির ওয়েদারে শুধু আমার বাড়ি বলে না, প্রত্যেকের বাড়িতে এরকম জামা কাপড় এখানে ওখানে মেলা থাকে। কারণ বৃষ্টি ওয়েদার বলে তো মানুষ স্নান না করে থাকবে না। স্নান করলে জামা কাপড় ভিজবে, আর জামা কাপড় ভেজে থাকলে এখানে ওখানে মেলতেই হবে। তো আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো সেই জন্য বাড়িতে হচ্ছে আজকে খিচুড়ি, সেটা মা করছে। আর এখন হচ্ছে আমি যাবো স্নান করতে। এখন আমি ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, উপরের ঘরটা নিচের ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আজকে আর ঘর মুছবো না, এই যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো এখন একদিন বাদে একদিন ঘর মুছবো। নিচের ঘরটা প্রায় প্রতিদিনই মোছা হয়, বাট উপরের ঘরটা না আমি প্রতিদিন মুছি না, কারণ এখন যেহেতু একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে সেই কারণে। আর গরমকালে তো আমি প্রতিদিনই ঘর মুছি, কারণ গরমকালে মনে ঘর না মুছলে একদম ভালো লাগে না। আর আজকে তো বৃষ্টির কারণে একটুখানি ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে, তো সেই জন্য আজকে ঘরটা মুছবো না, কালকে আবার মুছবো। তো আজকে বৃহস্পতিবারও না, সেই কারণে ঘরটা মুছবো না। আর বৃহস্পতিবারে তো পুরো ঘর ভালো করে মোছাই হয়। মায়ের কিন্তু সকালবেলা মোটামুটি সব কাজকর্ম করা হয়েও গেছে, রান্নাবান্নাও করছে। আর এদিকে ডোজির অবস্থা দেখো, কোথায় এসে শুয়ে রয়েছে, সিঁড়ির মধ্যে মাথা দিয়ে এভাবে ঘুপটি মেরে শুয়ে আছে। ঠান্ডা লাগবে তাও এখানেই শুয়ে থাকবি কেন? ওদিকটা গিয়ে শো, বিছনা করা আছে। তা শোবে না, না কোথায় শুয়ে আছে, কোথায় জামা পড়েছে, এরকম করে শুয়ে রয়েছে বাবা। ডোজি, ডোজি ওদিকে চল, তো জামাটা ছিলে গেছে। এখানে নিয়ে এসে শুয়ে দিলাম, ওইখানেই শুয়ে পড়বে এখন। কারণ বাইরে তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাকাবেই না ফোনের দিকেও। ঠিক বুঝেছে যে ভিডিও করা হচ্ছে, সবই বুঝে শুয়ে পড়লো। চোখ মুছে আবার, এবি বদমাস, যেমন কথাও শোনে কিন্তু দুষ্টুমিও খুব করে। আর এই যে জামাটাও ছিঁড়ে গেছে। কিরে তোর জামাটা তো ছিঁড়ে গেছে যদি, জামা ছিলে গেছে, জামা ছিলে গেছে, জামা ছিলে গেছে, জামা ছিলে গেছে। তো বৃষ্টির কারণে না বাইরেও খুব একটা বেরোনো হয়নি, আর গাছের ফুলগুলো গাছেই রয়ে গেছে। আর ওই যে লঙ্কা গাছটা দেখতে পাচ্ছ, প্রচুর লঙ্কা ধরেছে, তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব।
এখন খাবো হচ্ছে আমি একটু ছাতু আর মুড়ি, কারণ সকালবেলা আমি টিফিনটা করেছিলাম ওই 9টার দিকে, তাই না এখন একটুখানি খিদে খিদে পেয়ে গেছে, কারণ দুপুরে লাঞ্চটা করতে একটু দেরি হবে। তো খিচুড়ি হয়ে গেছিলো, মা বলছিল খিচুড়ি খেতে, বাট আমি এখন ছাতু মুড়িটা খাবো, কারণ এটা আমার খেতে খুব ইচ্ছা করছে এখন। ছিল কাজে বাড়ি চলে এসেছি, আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে জামাটা অনেকটা ভিজে গেছে, তো ঠান্ডা লেগে যাবে আবার এই জামাটা পরলে পরে, সেই কারণে ওর অবস্থা দেখো, বলছে যে আমি এখন হেয়ার ড্রায়ার দিয়ে জামাটা শুকাবো, চুল যখন শুকায় তখন জামাও শুকিয়ে যাবে। তো হ্যাঁ, একটু একটু শুকিয়েও গেছিলো, আমার মনে হয় আয়রন দিয়ে এর থেকে আরেকটু বেশি ভালো শুকাবে, বাট শুকিয়ে গেছিলো। দেখি কি করে একা একা। কি করছিস কিরে, কি করছিস তুই? হ্যাঁ, কি করছিস উপরে এসে? কিটা কি এটা কি? কিছুই করেনি, উপরে এসেছিল, এদিক ওদিক ঘুরছিল। শুলো, পড়ে যাবি তো, ওখান থেকে পড়ে যাবি। কিরে, তোকে লেজ নাড়াতে বলিনি আমি একবারও, বলিনি তুই এখানে লেজ নাড়া। তো চলে আসলাম আবার অনেকক্ষণ পর, একটু রেস্ট নিচ্ছিলাম, দেন হচ্ছে ভাবলাম আজকে একটু স্কিন কেয়ার করবো, বাট বসে বসে ল্যাব খেতে খেতে আর করা হলো না। এখন করবো ডিনার, সেই জন্য এসেছি নিচে, এখন বাজে হলো 9টা। ও কতটা দুষ্টু, এরকম করে বসেছিল, যেই দেখলো আমি ফোনটা হাতে নিয়েছি অমনি চুপ করে এরকম বসে গেল, যখনই দেখছি আমি ফোনটা হাতে নিচ্ছি এরকম বসে যাচ্ছে, আর যখনই দেখছি ফোনটা রেখে দিচ্ছি অমনি ক্যামেরাটা অন করি অমনি মাথা নিচে করে দেয়, আর যেই আবার ক্যামেরা অফ করে দিয়ে আমার মুখ ঘুরান। আজকে ডিনারটা একদম সিম্পল, আলু সেদ্ধ, ভাত আর আলু ভাজা, আর হচ্ছে বেসনের বড়া। এদিকে ডোজি খাওয়ারও রেডি, ওকে এখন মা খাওয়াবে, আর অনেকটা লেট হয়ে গেছে বলে রাগ করে বসে আছে।